আর এটা হচ্ছে একটা প্ল্যানেট হিউমিডিফায়ার। চলেন দেখি এটা কিভাবে কাজ করে আর এটাকে কিভাবে আপনি সেট আপ করবেন। তো এই হচ্ছে এর বক্স। এর বক্সের ভেতরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই হিউমিডিফায়ারটি, একটি স্ট্যান্ড এবং একটি কেবল। তো আমরা স্ট্যান্ডটিকে, এটা খোলা ছিল, আমরা এটাকে অ্যাড করে নিয়েছি একসাথে। এবার আমরা এটাকে রাখবো, বক্সটাকে দূরে সরিয়ে রাখবো। এই হচ্ছে হিউমিডিফায়ারটি, দেখেন এটা কিন্তু ফাইবার প্লাস্টিক দিয়ে তৈরি আর দেখতে একটা প্ল্যানেটের মতো। ওকে, এটা কোন প্ল্যানেটের মতো দেখতে কমেন্ট করুন, আমি এই মুহূর্তে নামটি মনে করতে পারছি। তো আমরা এটাকে স্ট্যান্ডের উপর রেখে দিব। রেখে দেওয়ার পরে উপরের পার্টটাকে জাস্ট মুভ করে খুলতে পারবেন আপনি। এবার এখানে আমরা দিব হচ্ছে একদম যে ওয়াটার, যে পানিটা আমাদের বাসায় থাকে সেটা আমরা দিব। এবার আপনি যদি চান যে না আপনি রুম ফ্রেশনার হিসেবে এটাকে ইউজ করবেন, তাহলে এই ধরনের এসেনশিয়াল অয়েলও এতে দিয়ে দিতে পারেন। এতে করে আপনার এয়ারটা অনেক ফ্রেশ থাকবে, বাতাসে একটা সুগন্ধ থাকবে সব সময়। এসেনশিয়াল অয়েলগুলো আছে সেগুলো কিন্তু আপনি আমাদের কাছেই পাবেন। এবার উপরের পার্টটাকে জাস্ট এর সাথে কানেক্ট করে দিব। অলরাইট, আমাদের কাজ একদমই শেষ। এবার আমরা এটাকে পাওয়ার ব্যাংক বা যে কোনো ধরনের অ্যাডাপ্টার, যেটা হচ্ছে 5 ভোল্ট, তার সাথে কানেক্ট করলে এটা অন হয়ে যাবে। ওকে, আমরা পাওয়ারের সাথে কানেক্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন টাইপ সি পোর্টের মাধ্যমে। পেছনে দুটো বাটন আছে, যদি একটু খেয়াল করেন এই বাটন দুটিতে প্রেস করলে, এটাতে প্রেস করলে হিউমিডিফায়ারটি অন হবে, মিস্ট মেকিংটি স্টার্ট হবে। এর পাশের বাটনটিতে প্রেস করলেই লাইট জ্বলবে, অর্থাৎ আপনি আলো চেঞ্জ করতে পারবেন। আমার কাছে পার্সোনালি এই আলোটা ভালো লাগে। তো শুরু হয়ে গেল এটার কাজ। এই হচ্ছে প্ল্যানেট হিউমিডিফায়ার, যেটা খুবই প্রিমিয়াম আর খুবই সুন্দর লাগবে। আপনার রুমের যে এনভায়রনমেন্ট সেটাই একদম চেঞ্জ করে দিবে। এই শীতে যদি এটা আপনার রুমে থাকে তাহলে আপনার হাত পা তুলনামূলক কম ফাটবে, আপনার বাতাসের আর্দ্রতা কিন্তু সবসময় ঠিক থাকবে। ডিভাইসটি কেমন লাগলো জানাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আপডেট প্রাইসটি জানার জন্য কমেন্ট করুন, আমাদেরকে ইনবক্স করতে পারেন। এটার নাম হচ্ছে প্ল্যানেট হিউমিডিফায়ার।